বন্ধুরা ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি রাতে যখন একা থাকবেন গোপনে দেখার চেষ্টা করবেন। তাছাড়া বন্ধুরা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনার ফোনে আজকের পর থেকে যেই কল করবে আপনি যদি আপনার ফোনের কল আসাটি একবার দেখেন এবং শুনেন তাহলে আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে লাইক অপশন দেখতে পারবেন, এখানে জাস্ট আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন। অল করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন কমেন্ট, এখানে জাস্ট আপনারা নাইস লিখে কমেন্ট করে দিবেন। এখানে সিম্পলি আপনারা নাইস লিখে একটি কমেন্ট করে নেবেন। ধন্যবাদ। তো বন্ধুরা অ্যাপস থেকে যখন আপনি প্রথমবার একবার ওপেন করবেন আপনি কিন্তু অ্যাপসটির এরকম ইন্টারফেসটি দেখতে পারবেন। তো এখান থেকে কিন্তু জাস্ট আপনি দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনের ভিতরে চাইলে আপনি আপনার রিংটনকে সেভ করতে পারবেন, পাশাপাশি আপনি অলপেপারকেও কিন্তু সেট করতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনি এখান থেকে বিভিন্ন ধরনের রিংটন পেয়ে যাবেন, যে রিংটনগুলো আপনি যদি আপনার ফোনে একবার সেট করেন তাহলে বন্ধুরা আপনার বন্ধুরা যেই দেখবে সেই কিন্তু অবাক হয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের রিংটন পাবেন, এখানে বিভিন্ন ধরনের গানের রিংটন পাবেন, হিন্দি রিংটন পাবেন। তাছাড়া বন্ধুরা আপনাদের বর্তমানে যে রিংটনগুলো ভাইরাল হচ্ছে বা যে গানগুলো ভাইরাল হচ্ছে সেই গানের রিংটন কিন্তু আপনি এই অ্যাপের মধ্যে দেখতে পারবেন। তো এখান থেকে যদি আপনি চান রিংটনকে প্লে করে শুনতে তাহলে আপনি এখানে একটি প্লে বাটন দেখতে পারবেন। তো এই প্লে বাটনে ক্লিক করলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের রিংটনকে সেট করতে পারবেন। ধরুন এখান থেকে যে কোনো একটি রিংটনকে জাস্ট আপনাদের পছন্দ হয়েছে, তো আপনারা কি করবেন সেই রিংটনটাকে চুজ করে নেবেন। এখান থেকে জাস্ট আমি এই রিংটনটিকে চুজ করলাম। এখান থেকে আপনি উপরে পেয়ে যাবেন রিংটন, নোটিফিকেশন, কন্ট্যাক্ট রিংটন এবং অ্যালার্ম রিংটন। যদি রিংটনের জন্য সেট করতে চান তাহলে রিংটনে ক্লিক করবেন, নোটিফিকেশনের জন্য ক্লিক করলে নোটিফিকেশনে ক্লিক করবেন এবং আলাদা কাউকে যদি আপনি ইন্ডিভিজুয়ালি চিনতে চান, মানে আপনাকে কেউ যদি কল করে, ধরুন আপনার প্রেমিকা কল দিলে আপনার এই রিংটনটি বাজবে এবং আপনার বন্ধু কল দিলে এই রিংটনটা বাজবে, মা কল দিলে এইরকম রিংটন বাজবে। তো এটা করার জন্য আপনি কন্ট্যাক্ট রিংটনকে চুজ করে নিতে পারেন। যেহেতু আমি রিংটনকে সেট করব তাই আমি রিংটনের উপর ক্লিক করব। রিংটনের উপর যখনই ক্লিক করবেন এখানে জাস্ট একটি পারমিশন চাইবে, আপনারা কি করবেন ইয়েসে ক্লিক করে দিবেন। ইয়েসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটি সেটিং চলে আসবে, সেটিংয়ের সুইচটি অফ করা থাকলে এটাকে অন করে দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখন জাস্ট আপনারা কি করবেন আবারও রিংটনে ক্লিক করে দিবেন। রিংটনে যখনই ক্লিক করবেন এখানে দেখতে পারবেন রিংটন ওকে লেখা চলে আসবে। আপনি কিন্তু এখন সরাসরি এই আপনার ফোনে যদি কেউ কল করে তাহলে এই রিংটনটি বাজবে। এছাড়া যদি চান অলপেপারকে সেট করার জন্য তাহলে অলপেপারের উপর ক্লিক করে এখান থেকে নিচে পায়ে পেয়ে যাবেন প্লাস অপশন, আপনি প্লাসে ক্লিক করলে আপনার এই অলপেপারটি আপনার ফোনে সেট হয়ে যাবে। তো বন্ধুরা চলুন এখন দেখে নিয়ে যাক কীভাবে আপনি বিশ্বের সেরা শ্রেষ্ঠ রিংটন অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য সিম্পলি আপনি প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করুন রিংটন অ্যাপ। রিংটন অ্যাপটিকে সার্চ করলে এখানে বিভিন্ন ধরনের রিংটন পেয়ে যাবেন। আপনি এখানে রিংটন টপ 100 যেটি দেখতে পাচ্ছেন এটাকে জাস্ট আপনারা একবার ওপেন করে নেবেন। এইটাকে ওপেন করার পর আপনি এখানে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন এই অ্যাপসটিকে একবার ডাউনলোড করে ইনস্টল করে নেবেন।